তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা একটু ছোট্ট, তোমাদেরকে শেয়ার করছি যে বর্ষার দিনে কীরকম থাকে আমাদের মানে গ্রামের ইয়েটা পরিবেশটা। তো দেখো বর্ষার দিনে আমাদের এখানে গ্রামের পরিবেশটা দেখতে পাচ্ছ কেমন, একদম প্রচুর জল হচ্ছে, এত জল হচ্ছে, প্রচণ্ড পরিমাণে জল হচ্ছে। এই দেখো কত বৃষ্টি হচ্ছে, গাছ থেকে পুরো গাছের পাতার থেকে কীরকম টিপ টিপ জল পড়ছে সত্যি। আর এই দেখো এই যে আমরা জলগুলো নিয়ে না, আমরা এরকম করে জল ধরতাম আগে, জানো, এরকম করে বসে বসে এরকম করে জল ধরতাম এই ছাঁচা তলায়। তো এইভাবেই জল ধরতাম এইভাবে। আবার ঘামাচি হলে এই জলগুলো গায়ে লাগাতাম যে ঘামাচিগুলো চুইয়ে যায় এইখানে জলগুলো পড়লে। তো আমরা এই করতাম ছোটোবেলায়, অনেক অনেক স্মৃতি আছে ছোটোবেলায় এরকম করতাম। গাছগুলো একদম ভিজে একদম জড়ো হয়ে গেছে। আর দেখো নারকেল গাছগুলো দেখো স্নান করে নিয়েছে একদম। আর এই দেখো বৃষ্টির শব্দ একটা কীরকম টপ টাপ টুপ টাপ। আবার যাদের মাটির বাড়ির জল পড়ে তাদের যখন জলে বাটি দেয়া থাকে, যদি জল পড়ে ওপর থেকে, কি সুন্দর শব্দ হয় না, টুং টাং, মানে একটা গানের মতো আর কি। মানে আমাদের এখানেও তাই, যখন জল পড়ে বাটি দেয়া থাকে তো টুংটাং শব্দ হয়, শুনতে খুব ভালোই লাগে। আর দেখো তোমরা কত সুন্দর পরিবেশ, তাই না? কত সুন্দর পরিবেশ। আর এইভাবে দেখো আমি বৃষ্টির ভেতরে ভিজে ভিজেই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমরা যখন ছোটোবেলায় এরকম করে জল নিয়ে পায়ে করে এভাবে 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 জল নিয়ে নিয়ে এভাবে এভাবে করতাম ছোটোবেলায়, এই মানে প্রচুর মজা হতো। আর একবারে জলে দেখো কি অবস্থা, আমি ভিজে গেছি, মোবাইলও ভিজছে, আর গাছপালার কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা ভিডিওটা কিন্তু ছোট্ট একদম। এই দেখো পুকুরে এই জলটা গিয়ে গিয়ে কোথায় নামছে দেখতে পাচ্ছ, পুকুরে একদম এই জলটা, উঠানের জলটা পুরো পুকুরে নামছে, পুকুর একদম ভর্তি হয়ে গেছে। এই বর্ষার দিনে পুকুরের মানে এরকমই অবস্থা হয়, একদম পুকুর থেকে বাচ্চাদের একদম সাবধান। আয় দেখো কচুরি পানা, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, পুকুরের জলে দেখতে পাচ্ছ কচুরি পানাগুলো কত সুন্দর না, কত সুন্দর গাছ কচুরি পানা। আর তো বন্ধুরা আমি প্রচুর পরিমাণে ভিজে গেছি, দেখতে পাচ্ছ আমি ভিজে ভিজে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সারাদিন আমার উপোস গেছে, আজকে সোমবার করেছি, আজকে সারাদিন উপোস। এই দেখো সবুজ রঙের চুড়ি পরে নিয়েছি, হচ্ছে এটা সব বলে নাকি শ্রাবণ মাসে পড়তে হয় স্বামীর মঙ্গলের জন্য। তো আমি ভিজে গেছি, পুরো বৃষ্টিতে ভিজে গেছি, বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা এত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো কত সুন্দর হাওয়াতে নড়ছে, আর প্রকৃতির একটা আলাদা শব্দ দেখো, বৃষ্টির আলাদা শব্দ, হাওয়ার আলাদা শব্দ, তোমরা বুঝতেই পারবে ভিডিওতে। পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সামনে তুলে ধরছি যে বর্ষায় আমাদের গ্রামে এরকম অবস্থা হয়। তো দেখতে পাচ্ছ কী অবস্থা। আর আমিও প্রচুর পরিমাণে বৃষ্টিতে ভিজে গেছি, জামা পুরো ভিজে গেছে। এই দেখো কীভাবে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা চলো আর ভিডিওটা আমি বেশি বড় করব না, তো চলো। তো বন্ধুরা আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, যদি আমাদের গ্রামের পরিবেশ ভালো লাগে, তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের জন্য বৃষ্টিতে ভিজে ভিজে একদম দেখাতে এলাম, কি বলবো, কিছু বলার নেই। তো চলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। যে যেখানে আছো তারা তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো চলো টাটা, বাই বাই।